তোমরা কোনোভাবেই নিজেরা দোকান থেকে কিনে বা পুরনো প্রেসক্রিপশান দেখে কোনো দিনই কফ সিরাপ কিনে বাচ্চাদের খাওয়াবে না বা কোনো রকমই ওষুধ খাওয়ানোর চেষ্টা করবে না। যতটা সম্ভব চেষ্টা করবে অল্প টাকা হলেও বা যে কোনো প্রকারে হোক তোমরা ডাক্তারকে দেখিয়ে তারপরে কফ সিরাপ খাওয়ানোর চেষ্টা করবে। কারণ সবসময় সর্দি সব রকম হয় না, বাচ্চাদের অনেক রকম রিস্কের থাকে এবং কফ সিরাপের এক একটা পরিমাণ থাকে এক একটা বয়স অনুযায়ী, ওজন অনুযায়ী। তাই বাচ্চাকে প্রত্যেকবার ডাক্তার দেখিয়ে ওজন করার পরে তারপরেই তাদের সিরাপ খাওয়ানো যাবে। ডাক্তার থেকে লিখে দেওয়া সিরাপ তোমরা নিশ্চিন্তে খাওয়াতে পারো।